1800 গরুর এক বিশাল খামার। শুধু গরুই নয়, এখানে রয়েছে আধুনিক পদ্ধতিতে ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, শাকসবজি এবং বিভিন্ন ধরনের ঘাসের চাষ। খামার কেমন হওয়া উচিত তা এই ভিডিও দেখলে আপনার ধারণা সম্পূর্ণরূপে পাল্টে যাবে। এমন প্রতিটা শেডে রয়েছে 100টি করে গাভী গরু, যে গাভীগুলোর প্রতিদিন 12 থেকে 15 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। হেঁটে আসা গাভীর জন্য রয়েছে আলাদা শেড, যেখানে সময় মতো প্রজনন করার পর গাভীগুলো আলাদা শেডে রাখা হয়। 3 মাস পর গর্ভ নির্ণয় করে নিশ্চিত হওয়ার পর আবারও এই গাভীগুলোকে আলাদা শেডে পরিবর্তন করা হয়, অর্থাৎ হিটে আসা থেকে প্রজনন করার পর 3 মাস পর্যন্ত একটা শেডে রেখে পরিচর্যা করা হয় এবং প্রেগন্যান্সি নিশ্চিত হওয়ার পর গাভীগুলোকে অন্য শেডে স্থানান্তর করা হয়। এত বড় একটা গরুর ফার্মে এসে মনটার ভিতরে যেমন খুশিতে লাফাচ্ছিল, ঠিক অল্প সময়ের মধ্যেই একটা দুঃসংবাদ এসে মনটা কর্দময় হয়ে গেল। কেননা এখানে কোনো প্রকার ক্যামেরা বা মোবাইল ফোন এলাও না। তো আমি যে ভিডিওগুলো করছি এটা সম্পূর্ণ একটা গোপন ক্যামেরায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। খামারে রয়েছে যেমন বিভিন্ন ধরনের শেড, ঠিক তেমনই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা। আমি সমস্ত খামার ঘুরে ঘুরে দেখেও পাইনি কোনো এফএমডি বা এলএসডির কায়াসা। খামারের গরুগুলোকে খাওয়ানো হয় প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, যা মেশিনে কেটে দেওয়া হয় না, কিন্তু ঘাসগুলোকে মাড়াই করে দেওয়া হয় যেন ঘাসগুলো নরম হয়ে যায়। 4 জন ভেটেরিনারিয়ান সার্বক্ষণিক সমস্ত ফার্ম দেখাশোনা করেন এবং এনাদের সাথে রয়েছে অনেকগুলো সহযোগী ভেটেরিনারিয়ান। আমি সমস্ত শেড তন্ন তন্ন করেও পাইনি একটা অসুস্থ গরু বা বাছুর। এখানকার কিছু কর্মচারীদের কাছ থেকে জানতে পারলাম এখানে নিয়মিত ভ্যাকসিন প্রদান করা হয় এবং প্রতি 3 মাস অন্তর অন্তর সমস্ত গরুর কৃমিনাশক ট্রিটমেন্ট করা হয়। প্রতিদিন অন্তত একবার সমস্ত গরুর দেখভাল করার জন্য ভেটেরিনারি এক্সপার্টরা ফার্মে প্রবেশ করেন। অটোমেটিক মেশিনের মাধ্যমে গাভীগুলো থেকে প্রতিদিন দুধ দহন করা হয়। এখানে ক্রিম সেপারেটর মেশিনের মাধ্যমে দুধের ননি আলাদা করা হয় এবং ঘি, দই, মাখন এগুলা তৈরি করা হয়। খামারটিতে রয়েছে বিভিন্ন প্রকার শেড, যেমন একমুখী শেড, দ্বিমুখী শেড, আবদ্ধ শেড, খোলা শেড ইত্যাদি। এছাড়াও কাঁচা ঘাসের যোগান সারা বছর দেওয়ার জন্য বছরের একটা সময় এখানে কাঁচা ঘাস সংরক্ষণের জন্য রয়েছে সাইলেজ ব্যবস্থা, যেখানে একবার কাঁচা ঘাস সংরক্ষণ করলে খাওয়ানো যাবে 2 বছর। আমি অত্যন্ত সাবধানতার সাথে এবং খুবই গোপনভাবে ভিডিও করেছি, কেননা এখানে সম্পূর্ণরূপে কোনো টিভি চ্যানেল বা কোনো ইউটিউব চ্যানেলের প্রতিনিধিদের এখানে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই এখানে খুবই গোপনভাবে অনেক রিস্ক নিয়ে ভিডিওটি করেছি, তাই খামারটি কোথায় আমি উল্লেখ করতে পারছি না। যদি আপনারা মনে কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনার খামারের পরবর্তী ধাপগুলো কেমন হবে এবং আপনি পরবর্তী ধাপগুলোতে কি করবেন সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। একজন সফল খামারি হতে হলে
অবশ্যই একটা সফল খামারকে অনুসরণ করা উচিত। আপনি খামারের ড্রেনেজ ব্যবস্থা, খাবার ব্যবস্থা, খাবার পানির ব্যবস্থা, প্রয়োজনীয় টিকা, কীটনাশক ট্রিটমেন্ট এবং সমস্ত প্রকার পরিচর্যার দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু লক্ষ্য রাখলেই হবে না, খামারটা সঠিকভাবে করতে হবে। কেননা চারিদিকে তাকিয়ে দেখেন প্রতিটা শেডের এমন ভাবে নকশা করা হয়েছে যে একদিক থেকে বাতাস প্রবেশ করবে এবং অন্যদিকে প্রবাহিত হয়ে চলে যাবে। প্রত্যেকটা শেড পূর্ব পশ্চিম লম্বা করে করা হয়েছে, যেন উত্তর অথবা দক্ষিণ দিকের বাতাস অনায়াসে যে কোনো দিকে বয়ে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন গরুর জন্য রয়েছে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার। এটা হচ্ছে একমুখী শেড, যার উচ্চতা প্রায় 25 ফিটের কাছাকাছি। এই শেডটিতে রয়েছে সদ্য গাভীন হওয়া বকনা। দেখতে পাচ্ছেন এখানেও 100টির মতো বকনা আছে। সমস্ত ফার্ম ঘুরতে হলে একদিনে কখনোই সম্ভব নয়, এবং যেহেতু ভিডিও করার কোনো পারমিশন নাই, তাই গোপন ক্যামেরার মাধ্যমে যতটা পেরেছি আমি ততটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দেখাচ্ছি কোয়ারেন্টাইনে রাখা কিছু গরু। এইগুলো আছে কোয়ারেন্টাইনে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।